দেখতে পাচ্ছেন কোথায় আছি এই মুহূর্তে, সাগর পাড়ে একটু আসলাম ঘুরতে। এরকম দৃশ্য আপনি যদি সরাসরি দেখতে পারেন তাহলে আপনার মন রিফ্রেশ হয়ে যাবে, আপনি খুবই অসাধারণ কমফোর্টেবল ফিল করবেন। তো যখনই সময় পাই তখন এরকম সাগর পাড়ে চলে আসি এই সুন্দর অসাধারণ ভিউ উপভোগ করার জন্য, কারণ যে কেউ দেখলে তার মনোটনি রিডিউস হয়ে যাবে। আর এখানে ইউ ক্যান রিফ্রেশ ইউর মাইন্ড, কারণ it's really amazing and fabulous place and marvelous place. So as you can see behind me, big ocean, big waves is coming. এটা খুব একটি এনজয়েবল প্লেস, খুবই অসাধারণ একটি জায়গা। সেজন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি তৈরি করতেছি, যাতে আপনারাও উপভোগ করতে পারেন, আপনারাও দেখতে পারেন, কারণ এটি খুবই ম্যাগনিফিসেন্ট এরিয়া, অসাধারণ ফ্যাসিনেটিং ভিউ, আই ক্যাচিং মোমেন্ট। তো এগুলো দেখলে সত্যি অনেক ভালো লাগে, খুব ভালো লাগার মুহূর্ত। যখনই সময় পাই তখন এরকম বিকেলবেলা সাগর করে আসি, এখানকার নেচার এনভায়রনমেন্ট উপভোগ করার চেষ্টা করি। সবারই উচিত যখন আমরা সময় পাই তখন বিভিন্ন ধরনের জায়গায় সাগর পাড়ে অথবা মাউন্টেন এরিয়া অথবা যে কোনো একটা হিস্ট্রিক্যাল প্লেসে যাওয়া উচিত, যাতে আমরা আমাদের মনকে রিফ্রেশ করতে পারি আর বিভিন্ন ধরনের বিষয় এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারি। এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি কোনো নতুন জায়গায় যান তাহলে দেখতে পারবেন আপনি অনেক নতুন এক্সপিরিয়েন্স পেয়েছেন, অনেক কিছু সম্বন্ধে জ্ঞান অর্জন করেছেন। এটা খুবই ইম্পর্টেন্ট ম্যাটার। এজন্যই ভাবলাম একটা ছোট্ট ভিডিও ক্যাপচার করি যাতে আপনারা জানতে পারেন। সো থ্যাংকস ফর ওয়াচিং, অল দ্য বেস্ট, হোপফুলি সি ইউ নেক্সট টাইম, বাই বাই, থ্যাংক ইউ।